আসসালামু আলাইকুম। আজকে ডিমের মজার একটা রেসিপি করে দেখাবো। ডিমের রেসিপি সবসময় সহজ হয়ে থাকে, তবে এই রেসিপিটা সহজ হলেও খেতে কিন্তু দুর্দান্ত। মাছ মাংসের চাইতেও ভীষণ মজার হবে আমার এই প্রসেস ফলো করে ডিম ভুনা করলে। নতুন রাঁধুনি ও ব্যাচেলরদের জন্য ঝটপট মজার একটা রান্না হবে এটি। চলুন রান্নাটা শুরু করি। মজাদার ডিম ভুনা রান্নার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল। 5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। চুলা মিডিয়ামে রেখে তেল গরম করে নেব। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 2টা বড় সাইজের পেঁয়াজ ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ তেলে ভেজে নেব। আমার এই রেসিপি ফলো করে ডিম ভুনা করলে ভীষণ ভালো লাগবে খেতে। ঘরে মাছ মাংস না থাকলে এভাবে ট্রাই করতে পারেন। মাছ মাংসের চাইতে কোনো অংশেই কম হবে না খেতে। 2-3 মিনিট ভাজলে পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করবে। এখন দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। নেড়ে বাটা মশলাগুলো 20-30 সেকেন্ড ভেজে নিব। বাটা মশলা ভেজে দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি কাঁচা মরিচ, ঝাল বুঝে মরিচ দিবেন। নেড়ে নেড়ে টমেটো গলিয়ে নেব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে নেড়ে গলে আসা পর্যন্ত টমেটো ভেজে নিব। 1-1.5 মিনিটের মতো টমেটো ভেজে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1/2 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচের মতো মরিচ গুঁড়া, ঝাল বুঝে মরিচ গুঁড়া দিবেন। জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়াও 1 চা চামচের মতো করে দিয়ে দিলাম। এবার নেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। চুলা মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করছি। সব মিশিয়ে দিয়ে এবার পানি দিয়ে সব কিছু কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে 2-3 মিনিট কষিয়ে এবার ডিম দিয়ে দেব। আমি একে একে 4টা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে কোনো নাড়াচাড়া করব না, সাথে সাথে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম থেকে সামান্য কমিয়ে কিছুক্ষণ রান্না করব। 5 মিনিট রান্নার পর ঢাকনা তুলে নিচ্ছি। এখন ডিমগুলো অন্য পাশে উল্টে দিব। এভাবে রান্না করলে ডিমগুলো আস্ত থাকবে, ভেঙে যাবে না। আর রান্নার কালারটা দেখেছেন কত আকর্ষণীয় হয়েছে। ডিম উল্টে দিয়ে উপরে কিছু ধনেপাতা ছড়িয়ে দিব। চুলা অফ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এভাবে ডিম ভুনা করলে সত্যি খেতে অসাধারণ হয়। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।